যদি একদিন দুজনে ভেসে ভেসে যাই উজানে, পাখি হয়ে যাই কুজনে, তুমি আমি আর মন জানে। যদি চাও হাতি নদী না, মনে রাজি সব অন্তরে, যদি চাও খুব কাছে না, পোকাড়ালে অন্তরে। চুপ কথা সব বৃষ্টি হয়ে ছুঁয়ে যাক না, রূপ কথা সব তোমাতে ছুঁয়ে থাক না, নীরব কথা সব আজ আলোরে হারাম না। যখন ও কলকাতা থেকে হয়ে আসে, তখন থেকে আমাদের হাত ধরেই ওর পথ চলা। ওকে স্কুলে নিয়ে যাওয়া, স্কুল থেকে নিয়ে আসা, ওর ভালো মন্দ লাগা সব কিছুর সঙ্গে আমরা জড়িয়ে আছি। ও যে আমাদের কতটা সেটা মানে বলে বোঝাতে পারবো না। ও আমাদের কতটা আপন, কতটা কাছে, কতটা ভালোবাসার একটা ছোট্ট বোন। তখন ডেটটা ঠিক হয়েছিল, তখন বেশ ভালোই লাগছিল। এখন যত সময় এগিয়েছে তত টেনশন আবার বাড়ছে, ভালোও লাগছে সব একসাথে। আমার এই বঞ্চি মোহর, এর সাথে সেই খুনসুটি, মানে সবসময় ঝামেলা ফাজলামি সব কিছু লেগে আছে। তারপর আর একটা আছে বড় বঞ্চি, ওর সাথে শয়তানি, ওর সাথে অন্য কিছু না, ওর সাথে শয়তানি ছাড়া কিছুই চলতো না। আর আমার বাড়িতে আমার বাবা যখন পুজো করে, তো বাবার সামনে সেই গিয়ে দাঁড়িয়ে থাকা, বাবাকে স্নান করার জন্য বকা, তাড়াতাড়ি স্নান করো কখন খাবে এইসব নিয়ে বকা সকা, এগুলোকে খুবই মানে ভীষণই পরিমাণে মিস করবো। আর আমি জানি সেই জায়গাটা কেউ নেবেও না, সেটা আমারই থাকবে জায়গাটা। আমার মায়ের অফিস থেকে আসা অবধি আমার মায়ের জন্য ওয়েট করা, মাকে কখন আসবে বলে ফোন করা, মানে বিভিন্ন রকমভাবে কত রকমভাবে অত্যাচার করা যায়, যত রকমের অত্যাচার হয় সব রকমের অত্যাচার আমি করেছি। আর আমার টেডি বিয়ার, আমার বেডরুম, ব্যালকনি, বারান্দা, ছাদ সব কিছুকে আমি মিস করবো। ওগুলোর কোনো কথা হবে না, প্রত্যেকটা জিনিসকে আমি মিস করবো, ঘরের এক একটা কোনাকে আমি মিস করবো। তোমার আঙুলে খোলা চুলে রোজ হারাই নিজেকে বিলাই, তোমাকে চাই আর কিছু মানি না। ভালো থাকে যদি আরো রেখে দাও, হৃদয়ে আলো থাকে যদি আপন করে না।
पहली नजर से ही यारा, ओ पहली